এই তো সুযোগ, ম্যাডামরা আপেল দিয়ে বোকা বানাবো আজকে। আরে এটা কি? আরে এটা তো আপেল। ওয়াও কত সুন্দর আপেল। এই সুযোগে আমি আচারগুলো নিয়ে দৌড় মারি। ওয়াও কত সুন্দর গন্ধ। এবার আমি যাই। আরে আমার আচারগুলো কই গেল? আরে নিশ্চয়ই আমার আচারগুলো আচারখান চুরি করেছে। দাঁড়া আচারখান, আমি আসতেছি। এই তো এখানে কেউ নেই, এখানে বসে থেকে আজকে খুব মজা করে আচার খাবো আমি। ওই ওয়াও কত সুন্দর দেখতে। আরে দেখে তো এখানে আচার খান আছে নাকি? না এখানেও তো নেই শালা আচার খান। দাঁড়া আমি আসতেছি। চটপট লাইট এবং খাট করেন। দেখি তো শালা আচার খান বাথরুম আছে কিনা। না নেই। দেখি সামনে চেয়ে দেখি তো। শালা আচার খান যে আচার চুরি করে কোথায় গেল? শালাকে খুঁজেই পাচ্ছে না। দেখি তো সামনে কে। ওয়াও আমার বাসা। আচার খা। নেই নেই আপেল খা তাড়াতাড়ি। আরে না ম্যাম, খাবো না আমার পেট তো ভরা, খাবো না। আরে খাবো না, আরে খাবো না বলছি।